গুঁড়ো দুধ দিয়ে খুব সহজেই তৈরি করুন দোকানের মতো স্বাদে ও দেখতে পারফেক্ট গোলাপজাম মিষ্টি। এটি যে কোনো নতুন রাঁধুনির আপুরাও খুব সহজেই তৈরি করতে পারবেন। তো দেরি না করে চলুন রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি গোলাপজামের জন্য নিয়ে নিলাম একটা বাটি, আর এখন আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। তো ডিমটা আমি এখন ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটা এখন আমার ফেটানো শেষ, আমি এখন এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এই পর্যায়ে নিয়ে নিলাম একটা বাটি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপের 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। হাফ চামচের কম দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা দেওয়ার পরে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। হাফ চামচের কম দিয়ে দিচ্ছি ঘি। তো ঘিটা দেওয়ার পরে এবার ভালো করে এটা মেখে নিতে হবে। তো ঘিটা মাখানোর পরে যখন এরকম একটা দলা পেকে আসবে তখন আমি দিয়ে দেব ডিম। এই পর্যায়ে আমি এর মধ্যে ডিম দিয়ে দিচ্ছি, আর ডিমটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন। তো আমি আবারও একটু ডিম দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো ডিমটা দেওয়ার পরে এরকম নরম হয়ে যাবে, কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই, কারণ আপনার ডোটা এরকম একটু নরমই লাগবে। আর যখন এটা আপনি রেস্টে রেখে দিবেন তখন এটা এরকম থাকবে না, হাতে লেগে আসবে না। তো আমার ভালো করে এটা মাখানো শেষ, এখন এটা 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি 15 মিনিট পর। ফিরে আসলাম 15 মিনিট পর। তো এটা এখন একটা সেট হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। এখন কিন্তু এটা হাতে লাগছে না। তো এখন আমি হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিব। এবার আমি মিষ্টির একটা শেপ দিয়ে নেব। তো আপনারা যতটা বড় করতে চান, কারণ এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে, যখন তেলে ভাজবেন আর শিরে দেবেন তখন তো আরো ডাবল হয়ে যাবে। তো একটা মিষ্টি কিন্তু রেডি। তো হয়ে গেল আমার একটা মিষ্টি। তো আমি বাকিগুলো এভাবে সবগুলো করে নেব। মানে আলতো হাতে, খুব আলতো হাতে এই মিষ্টিটা বানাতে হবে। আর আপনারা একটা জিনিস খেয়াল করছেন, আমি কিন্তু আজকে বেকিং পাউডার দিছি, বেকিং সোডা না। তো বেকিং পাউডারটা দিয়ে করবেন, এতে মিষ্টিটা খুব ভালোই হবে। তো আমার আরেকটা মিষ্টি হয়ে গেল। তো মিষ্টিগুলো আমার তৈরি করা শেষ, এখন আমি চলে যাচ্ছি ভেজে নিতে। এই পর্যায়ে নিয়ে নিলাম একটা ফ্রাই প্যান, আর এখন আমি চুলাটা অন করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। যেহেতু মিষ্টিটা ডুবা তেলে ভাজতে হবে তাই আমি একটু তেলটা বেশি দিচ্ছি এখানে। তো তেলটা এখন হালকা গরম হয়ে আসছে, আমি এখন এই পর্যায়ে দিয়ে দেবো মিষ্টিগুলো। তো দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো। আর তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, বেশি গরম করলে আপনার মিষ্টিটা কিন্তু ভালো হবে না, উপর থেকে হয়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, সেক্ষেত্রে ভালো করে ফুলবে না। তো আপনার চুলার হিটটা যদি 5-এ থাকে তো চুলার হিট আপনি অনে দিয়ে এই কাজটা করবেন। যখন দেখবেন মিষ্টি থেকে একটু বাবলস চলে আসছে তখন একটু এরকম ঝাঁকিয়ে দিবেন। তো মিষ্টিগুলো কিন্তু ফুলে ওঠা শুরু করছে। তো যখন ফুলে ওঠা শুরু করছে এখন আমি একটু ঝাঁকিয়ে দেব। মিষ্টিগুলো এখন আমি এরকম চামচ দিয়ে আলতো করে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে এরকম অনবরত ভাজতে থাকবো। তো মিষ্টিগুলো একটু সময় নিয়ে এরকম করে ভেজে নিতে হবে। যেহেতু আমি গোলাপজাম তৈরি করব তাই আমার মিষ্টিগুলো একটু ডার্ক করে ভাজতে হবে। এই পর্যায়ে আমার মিষ্টিগুলো ভাজা শেষ, আর এখন আমি সব মিষ্টিগুলো তুলে নিচ্ছি।
এই পর্যায়ে নিয়ে নিলাম একটা কড়াইয়ের, আমি চুলাটা অন করে দিচ্ছি। এখন আমি কোয়ার্টার কাপের 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি, দিয়ে দিচ্ছি 3 কাপ পানি, দিয়ে দিলাম 2টা এলাচ। তো জ্বালিয়ে এটা একটা শিরা তৈরি করে নিতে হবে। আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। তো মিষ্টিটা যখন খাবেন তখন মনে হবে যে এটা ঘিয়ে ভাজা। তো শিরাটা এখন আমার তৈরি করা শেষ। আমি এখন এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিব। আর মিষ্টিগুলো দিয়ে সাথে সাথে ঢাকনি দিয়ে ঢেকে দিতে হবে। তো আমার 5 মিনিট জাল করা শেষ। আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি আর 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো ফিরে আসছি 1 ঘন্টা পর। তো ফিরে আসলাম 1 ঘন্টা পর, আর এখন আমি দেখছি যে এটা কতটা ফুলে গেছে। তো দেখুন এটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। তো এখন আমি এখান থেকে মিষ্টিগুলো সব তুলে নিচ্ছি। আর দেখেন এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। তো শিরা থেকে আমি মিষ্টিগুলো সব তুলে নেব। তো আমি মিষ্টিগুলো তুলে নেওয়া শেষ। তো আপনারা চাইলে এই পর্যায়ে সার্ভ করে নিতে পারেন। তো আমি চাইছি দোকানের মতো পারফেক্ট একটা লুক দেওয়ার জন্য। এখানে আমি নিয়ে নিলাম কিছুটা গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ ঘি, গোলাপ জল দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ, অর্থাৎ হাফ চা চামচেরও কম। তো সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে এটা একটা মাওয়া তৈরি করে নিতে হবে। তো এখন আমার মাওয়াটা রেডি। আমি এখন মিষ্টিগুলো এর মধ্যে গড়িয়ে নিব। এরই মাঝে আমার একটা মিষ্টি কিন্তু রেডি। তো আমার হয়ে গেল একটা মিষ্টি। তো আমি বাকি মিষ্টিগুলো এভাবে তৈরি করে নিব। এই তো তৈরি হয়ে গেল দোকানের মতো পারফেক্ট গোলাপজাম। তো আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।